চায়ে পালাবে আপনার 10টি রোগ। ভাবছেন এও কি সম্ভব নাকি? সম্ভব বন্ধুরা। ওষুধের দোকানে না দৌড়ে বাড়ির রান্নাঘরের উপরে ভরসা রাখুন, কারণ রান্নাঘরই আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। আপনার সব থেকে কাছের, বিশ্বাসী এবং ভালো ডাক্তারবাবু। আপনি সেটা জানেনই না। এমন 10টি রোগ যা আমরা প্রত্যেক দিন আমাদের শরীরে ধীরে ধীরে বাসা বাঁধছে, ধীরে ধীরে সেই রোগগুলোকে পুষছি। যদি মারাত্মক পরিস্থিতি তৈরি করতে না চান তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখুন। এই ভিডিওর নিচে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে আপনি জানতে পারবেন কিভাবে হাই ডায়াবেটিস যাদের রয়েছে, কিভাবে হাই সুগার যাদের রয়েছে, হাই কোলেস্টেরল যাদের রয়েছে, গাঁটে গাঁটে ব্যথা, কিডনি সমস্যা, ইনফেকশন, রাতে ঘুম হয় না, কোলেস্টেরল জমে গেছে শরীরে বা হার্টে, বা হাই কোলেস্টেরলের সমস্যা, এরকম নানান সমস্যা, যাদের পটি ক্লিয়ার হয় না, যাদের হজমের সমস্যা, যাদের হরমোনাল ইমব্যালেন্স, এই এত সমস্যার সমাধান মাত্র 1 কাপ চায়ে। সেই চা কিভাবে বানাবেন, কখন খাবেন, কতদিন খাবেন, ডিটেলসটা বলা আছে এই ভিডিওর নিচে। ক্লিক করে দেখুন, একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করুন আর 10টি রোগ থেকে মুক্তি পান খুব সহজে মাত্র 1 কাপ চায়ে। ভালো থাকুন। হেলথ প্লাস সাবস্ক্রাইব করে রাখুন।